চলুন বেবি ট্যাক্সির আওয়াজটা কেমন হয় আমরা শুনে দেখি। বিড়ালে ঝগড়া কেমন হয় শুরু থেকে শেষ? বিড়ালের ঝগড়া যখন তুমুলে, আমরা টমটম গাড়ির আওয়াজ শুনি। চলুন দেখি রাজপথে টমটম চললে কেমন হয়। ধলার মরে গেলে যে জিনিসটির আওয়াজ আমরা সবচেয়ে বেশি শুনি সে হচ্ছে ট্রলারের আওয়াজ, যে মেশিন। মুরগি দুই ধরনের, কিরকম ভাবে করে? আরেক ধরনের আওয়াজ সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে।